হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য একটি নতুন ভিডিও আনলাম। তো যারা ফোনের রিংটোন তোমরা চুজ করতে পারো না, তো খুব সুন্দর একটি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতেছি। তো একটি অ্যাপের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। তো ওই অ্যাপটি থেকে আপনারা খুব সুন্দরভাবে, খুব সহজে এবং খুব সুন্দর ভিডিও আপনার মানে রিংটোনগুলো সেট করতে পারবেন। তো ওই রিংটোনগুলো দেখে অন্যদের গাও জ্বলতে পারে। তাই জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাদের সাথে অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দেব। তো আমি অ্যাপটিকে আগে প্রথমে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আগে চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি আমার ফোনে গুগল প্লে স্টোরে চলে গিয়েছি। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে সার্চ বারে লিখতে হবে যে রোম্যান্টিক রিংটোনস। তো রোম্যান্টিক রিংটোনস লেখার পরে প্রথমেই যে একটি চলে এসছে এটাতে ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই অ্যাপটির লোগো ভালো করে দেখে নাও। এবং এই অ্যাপটির লোগো ডাউনলোড হচ্ছে 4M+, ভালোই। তো এটিকে তোমরা ইনস্টল করে নেবেন এবং আমি এখানে আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন হতে একটু সময় লাগবে। তো এরকম অ্যাপটি ওপেন হওয়ার পর একটি ইন্টারফেস আসবে এবং ইন্টারফেস আসার পর যে রিংটোন নামে আছে রিংটোন নামে এটাতে ক্লিক করবেন এবং এখানে খুব সুন্দর অনেক রকমের আছে, শুনে নাও। তবে একটু শুনে নেওয়ার চেষ্টা করতেছি। এখানে যদি তোমরা সেট স্ট্যাটাস দিতে চাও তাহলে সাইডে যে ক্লিক করবে। খুব সুন্দর এখানে খুব সুন্দর তুমি গান পেয়ে যাবে এবং যদি তোমরা নতুন গান সিলেক্ট করতে চাও তাহলে এই যে নিউ এখানে এটা অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। এখানে দিয়ে তুমি যত রকম সব সং তুমি খুঁজে পেয়ে যাবে সব রিংটোন। এবং রিংটোনটি কীভাবে সেট করবে তার জন্য যেই রিংটোনটি এখানের মধ্যে পছন্দ হবে তার মধ্যে এটাকে ক্লিক করে ধরবেন। ক্লিক করার পর যে রিংটোন নামে অপশান আছে এই রিংটোনের উপর ক্লিক করে দিলে এখানে একটি সাকসেসফুলি দেখাবে। তো এখানে মোট একটি অ্যাড এসেছে, তো অ্যাডটিকে আমি স্কিপ করে দিলাম। এই যে সেট সাকসেসফুল রিংটোন ইজ ডিফল্ট রিংটোন ওকে করে দিবেন এবং যদি তুমি অ্যালার্ম দিতে চাও সব রকমের সিস্টেম করা যাবে। তো এই ছিল আজকের মূলত ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই খুব সহজে ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।